ব্যথাটা ঘাড়ের থেকে মাঝখানে আছে আর লেফট হ্যান্ড সাইডে আছে। কোনখানে? এখানটায়? হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডে এই জায়গাটায় এখানটা আছে আর আরেকটু নিচে আছে। হ্যাঁ, মানে নিচে খাটটা ঘোরানো যাচ্ছে না, ঘোরাতে পারছি না, একটু আপনার মাথার ঘাড় একদম ঘোরানো যাচ্ছে না, একদম ঘোরানো না, যাচ্ছে না, ঠিক আছে নর্মাল হচ্ছে ঘাড় একদম ঘোরানো যাচ্ছে না তাই তো না। ঠিক আছে মাথা ঘুরিয়ে দেখিয়ে এখন অনেকটা বেটার ঘোরাতে পারছি মাথা, অনেকটা